শুধু বিঘে দুই ছিল মোর ভুই, আর সবে গেছে ঋণে। বাবু বলিলেন, বুঝেছ ওপেন, এ জমি লইব কিনে। কহিলাম আমি, তুমি ভূস্বামী, ভূমির অন্ত নাই। চেয়ে দেখো মোর আছে বড় জোর মরিবার মতো ঠাই। শুনে রাজা কহে, বাবু জানো তো হে, করেছি বাগানখানা, পেলে 2 বিঘে প্রস্থ ও দীঘে সমান হয়ে বেটানা, ওটা দিতে হবে। কহিলাম তবে বক্ষ জুড়িয়া পানি, সজল চক্ষে করুণ রক্ষে গরিবের ভিটেখানি। সপ্তপুরুষ যেথায় মানুষ, সে মাটি সোনার বাড়া। দন্যের দায়ে বেচিব সে মায়ে, এমনই লক্ষ্মী ছাড়া। আঁখি করিলাল রাজা ক্ষণকাল, রহিল মৌন ভারে। কহিলেন শেষে ক্রূর হাসি হেসে, আচ্ছা সে দেখা যাবে। পরে মাস দেড়ে ভিটে মাটি ছেড়ে বাহির হইনু পথে। করিল ডিক্রি সকলই বিক্রি, মিথ্যা দেনার খতে। এ জগতে হায় সেই বেশি চায়, আছে যার ভুরি ভুরি। রাজার হস্ত করে সমস্ত, কাঙালের ধন চুরি। মনে ভাবিলাম, মোরে ভগবান রাখিবে না মোহবর্তে। তাই লিখে দিলিও বিশ্ব নিখিল 2 বিঘার পরিবর্তে। সন্ন্যাসী বেশে ফিরি দেশে দেশে, হইয়া সাধুর শিষ্য। কত হেরিলাম মনোহর ধাম, কত মনোরম দৃশ্য। ভূধরে সাগরে বিজন নগরে, যখন যেখানে ভ্রমি। তবু নিশিদিনে ভুলিতে পারি নাই সেই 2 বিঘা জমি। হাটে মাঠে বাটে এই মতো কাটে বছর 15-16। একদিন শেষে ফিরিবারে দেশে, বড়ই বাসনা হলো। নমো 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 সুন্দরী মম, জননী জন্মভূমি। গঙ্গার তীর স্নিগ্ধ সমীর, জীবন জোড়ালে তুমি। অবারিত মাঠ গগন ললাট, চুমে তব পদধূলি। ছায়া সুনিবিড় শান্তির নীড়, ছোট ছোট গ্রামগুলি। পল্লব ঘন আম্র কানন, রাখালের খেলা গেহ। স্তব্ধ অতল দিঘি কালো জল, নিশীথ শীতল স্নেহ। বুক ভরা মধু বঙ্গের বধূ, জল লয়ে যায় ঘরে। মা বলিত প্রাণ করে আনচন, চোখে আসে জল ভরে। 2 দিন পরে দ্বিতীয় প্রহরে, প্রবেশিনু নিজ গ্রামে। কুমোরের বাড়ি দক্ষিণে ছাড়ে, রথতলা করিবামে। রাখি হাঁটা খোলা নন্দীর গোলা, মন্দির করি পাছে। তুষাতুর শেষে পৌঁছিনু এসে, আমার বাড়ির কাছে। ধিক ধিক ওরে শত ধিক তোরে, নীলাজ কুলটা ভূমি। যখনই যাহার তখনই তাহার, এই কি জননী তুমি। সে কি মনে হবে একদিন যবে ছিলে দরিদ্র মাতা। আঁচল ভরিয়া রাখিতে ধরিয়া, ফল ফুল শাক পাতা। আজ কোন রীতে কারে ভুলাইতে, ধরেছ বিলাস বেশ। 5 রঙা পাতা অঞ্চলে গাথা, পুষ্পে খচিত কেশ। আমি তোর লাগি ফিরেছি বিবাগী, গৃহহারা সুখহীন। তুই হেথা বসি ওরে রাক্ষসী, হাসিয়া কাটাস দিন। ধনির আদরে গরব না ধরে, এতই হয়েছ ভিন্ন। কোনখানে লেশ নাহি অবশেষ, সেদিনের কোন চিহ্ন। কল্যাণময়ী ছিলে তুমি অয়ি, ক্ষুধা হরা সুধারাশি। যত হাসোয়াদ যত কারসাদ, ছিলে দেবী হলে দাসী। বিদীর্ণ হইয়া ফিরিয়া ফিরিয়া, চারিদিকে চেয়ে দেখি।
প্রাচীরের কাছে এখনো যে আছে সেই আম গাছ বসিতার তলে নয়নের জলে শান্ত হইল ব্যথা। একে একে মনে উদিত স্মরণে বালক কালের কথা। সেই মনে পড়ে জ্যৈষ্ঠের ঝড়ে রাত্রে নাহিক ঘুম, অতি ভোরে উঠি তাড়াতাড়ি ছুটি আম কুড়াবার ধুম। সেই সুমধুর স্তব্ধ দিভুর পাঠশালা পলায়ন, ভাবিলাম হায় আর কি কোথায় ফিরে পাবো সে জীবন। সহসা বাতাস ফেলি গেল শ্বাস শাখা দুলাইয়া গাছে, দুটি পাকা ফল লোভিল ভূতল আমার কোলের কাছে। ভাবিলাম মনে বুঝি এতক্ষণে আমারে চিনিল মাতা, স্নেহের সে দানে বহু সম্মানে বারেক ঠেকানু মাথা। হেন কালে হায় যমদূত প্রায় কোথা হতে এলো মালি, জুটি বাঁধা উড়ে সপ্তম সুরে পাড়িতে লাগিল গালি। কহিলাম তরে আমি তো নীরবে দিয়েছি আমার সব, দুটি ফল তার করি অধিকার এত তারিখ অলরব। চিনিল না মোরে নিয়ে গেল ধরে কাঁধে তুলে লাঠি গাছ, বাবু ছিপ হাতে পরিষদ সাথে ধরিতেছিলেন মাছ। শুনে বিবরণ ক্রোধে তিনি কন মারিয়া করিব খুন। বাবু যত বলে পরিষদ দলে বলে তার শতগুণ। আমি কহিলাম শুধু দুটি আম ভিক মাগে মহাশয়। বাবু কহে হেসে বেটা সাধু বেশে পাকা চোর অতিশয়। আমি শুনে হাসি আখি জলে ভাসি, এই ছিল মোর ঘটে। তুমি মহারাজ সাধু হলে আজ, আমি আজ চোর বটে।